আজকে একটা মজাদার কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। রেস্টুরেন্ট স্টাইলের কারি। দিয়ে দিলাম অয়েল, আর এখানে আছে আমার গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট সামান্য। দিয়ে দিলাম গার্লিক জিঞ্জার পেস্ট। সাথে একটা কারি রেসিপি শেয়ার করলাম অনেকদিন পর। দিয়ে দিব এখানে, দিয়ে দিলাম এখানে টমেটো পুরি। পরে এখানে দেব কি মিক্স পাউডার, চিলি পাউডার, মেথি পাতা দিয়ে এটাকে মশলাটাকে একটু কষিয়ে নিব। এই যে এটা হচ্ছে ফ্রাই গ্রিন পেপার, রেড পেপার অ্যান্ড অনিয়ন। তো এটা হবে চিকেন জালফেজি। জালফেজি আমাদের রেস্টুরেন্টে আমরা যেভাবে জালফেজি বানাই আর কি। যেটা চিকেনটা ইউজ করি সেটা হচ্ছে প্রথমে এটা ম্যারিনেশন করা চিকেন, এটা তান্দুরিতে কুক করা হয়। তারপর এটা আমরা কি বলে এটা দিয়ে বাদে আবার আমরা কারি বানাই। এটা তান্দুরিতে প্রথমে কুক করা হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরপরে দিয়ে দিব আমি এখানে গ্রেভি। গ্রেভিটা একটা কারি সস আর কি। এটা হচ্ছে একটা কারি সস, আমরা এটা বানিয়ে রাখি। অনিয়ন, স্পাইস, সব ধরনের স্পাইস দেওয়া। মনে করো যে আমাদের যে তরকারি বাসায় যে আপনারা তরকারি রাঁধেন, এটা একটা তরকারির মতোই। এটার মধ্যে খালি চিকেন মিট ইউজ করি না, এটা আমরা বানিয়ে রাখি সেই সসটা। পরে এটাকে আমরা বিভিন্ন কারিতে আমরা ইউজ করি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার মধ্যে যাবে এই যে গ্রিন চিলি, ফ্রেশ গ্রিন চিলি যাবে, টমেটো যাবে। এটা এখন জাল দিয়ে মানে একদম ড্রাই করে ফেলবো, থিক সস বানিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন কারিটা কুক হইতেছে। কারিটার সসটা যখন একদম ঠিক হয়ে আসবে তখন কারিটা রেডি। জালফেজি একটু থিক সস, ঠিক থাকে আমাদের এখানে, আমাদের একটু ড্রাই ভুনা টাইপের। এই যে কারির কালার বাড়াইছে, এখন কারি মোটামুটি একদম রেডি। এটাতে সামান্য ঘি, বাটার দিয়ে দিলাম, ঘি এবং বাটার। আর কারিটা দেখতে পাচ্ছেন কেমন ডিলিশিয়াস হয়েছে। এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের জালফেজি, চিকেন জালফেজি। এটা আপনি মিট দিয়ে বানাইতে পারবেন, মিট দিয়ে বানাইলে সেটা হবে মিট জালফেজি। তো এইভাবে আমরা রেস্টুরেন্টে কারি বানাই। কারিটা লোক দারুণ ফ্লেভারফুল কারি, আপনারা করে ট্রাই করতে পারবেন। যারা এই চিকেনটাকে তান্দুরি করতে পারেন না, তারা হালকা ম্যারিনেশন করে এটা এই যে ফ্রাই প্যানে আছে না, ফ্রাই প্যানে অল্প তেলে হালকা ফ্রাই করে পরে এটা কারিতে দিয়ে দিবে, হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হোয়াট এ নাইস কালার কারি। তবে খাইবে হচ্ছে নান দিয়ে, নান দিয়ে খেতে দারুণ লাগে। নান অথবা রুটি, নান অথবা রুটি দিয়ে আমরা রেস্টুরেন্টে কাস্টমারে খায়, এটা সার্ভ করা হয়। তো দেখতে পাচ্ছেন নান এবং এই জালফেজি, নান এবং এই জালফেজি খেতে কেমন লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা মিট দিয়ে বানানো যায়, আবার চিকেন দিয়ে বানানো যায়। তো আমি বানাইছি এটা চিকেন দিয়ে, চিকেন। তো এই ছিল আমার আজকে অনেকদিন পরে একটা কারি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। থ্যাংক ইউ।